হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রুবাব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রুবাব ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর গাইস, এটি হচ্ছে আমার বাজিগারের একটি কেস। আর এই কেসে আপনারা চিন্তা করছেন যে চড়ুই পাখি কীভাবে আসলো। এই চড়ুই পাখিটি আপনি দেখতে পাচ্ছেন হাঁপাচ্ছে অনেক ভয়। আর এর কারণ হচ্ছে আমি আজকে আমার যে মুরগির যে শেডটি রয়েছে, আমার যে মুরগি, দেশি মুরগি আমি তো পালি, সেটি যে শেড রয়েছে সেই শেডের মধ্যে একটি চড়ুই পাখি ঢুকে গিয়েছিল। পরে আমি সেটিকে ধরে আমার বাজিগারের খাঁচার ভিতরে ঢুকে দিয়েছি। এই দেখতেই পাচ্ছেন অনেক হাঁপাচ্ছে পাখিটা। এটি এখনো অ্যাডাল্ট হয়নি, এখানে এখন বাচ্চা পাখি। শুধুমাত্র একে একে খেতে পারে আর উঠতে পারে। কিছুদিন আগে শিখেছে, ওকে দেখেই যাচ্ছে। আর এটি হচ্ছে একটি ফিমেল পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুবই ভয় পাচ্ছে বাচ্চারা, চড়ুই পাখির বাচ্চাটা। আমার খুবই দুঃখ, আমি ভাবতে পারিনি যে এত ভয় পাবে। দেখতে পাচ্ছেন অনেক হাঁপাচ্ছে কিন্তু। গাইজ, আমি চাচ্ছিলাম ওকে আমি পালবো, কিন্তু তা তো আর সম্ভব না, কারণ ছোটবেলা থেকে বড় হয়েছে আকাশে পাতালে ঘুরে। ও কোনোদিন এতটুকু খাঁচার ভিতর ঢুকেনি, আজকে ফার্স্ট ওর এক্সপিরিয়েন্স। কিন্তু ও অনেক ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওড়াউড়ি করছে, অনেক ভয় পাচ্ছে ওরা। আর এই যে দুটি যে বার্জি দেখছেন, এগুলো হলো র্যাম্বো। দেখছেন ভিতরে কত উড়াউড়ি হচ্ছে, ওই পাখিটা অনেকই ভয় পাচ্ছে। তাই গাইস, আমি চিন্তা করলাম না, এটাকে ছেড়ে দেওয়া যায় আবার মুক্ত আকাশে। কারণ পাখি তো আর খাঁচায় রাখা যায় না, কিন্তু এই বার্জিগুলো তো ছোটবেলা থেকে খাঁচাতেই বড়, খাঁচাতেই ব্রিডিং, সব কিছু খাঁচাতেই। তাই ওরা অভ্যস্ত, কিন্তু এই বাচ্চাটা তো আর অভ্যস্ত না। তাই গাইজ, আমি চিন্তা করছি এটাকে ছেড়ে দিব। আর এর প্রতি একটি স্মৃতি রাখতেই আমি আপনাদের জন্য একটি ভিডিও করছি, কারণ এটাকে ছেড়ে দিলে তো আর পাবো না। তো দেখতে পাচ্ছেন অনেক হাঁপাচ্ছে পাখিটা। এখন গাইস, আমি এটাকে ছেড়ে দিব। চলুন তাহলে ছাদে যাওয়া যাবে আমাদের। ওকে যেখান থেকে ধরেছি সেখানে ছেড়ে দেবো। গাইস, দেখতে পাচ্ছেন চড়ুই পাখিটি আমি ধরেছি, এখন আমি এটিকে ছেড়ে দিব। আর আপনারা যে পায়ে দেখতে পাচ্ছেন একটি সুতা বাঁধা ছোট, এই সুতাটি আমি বেঁধে দিয়েছি যাতে ও আমার এইখানে আসে কিনা বা ও এখানে আসবে কিনা এটা চিহ্নিত রাখার জন্য, ওকে চিহ্নিত রাখার জন্য। তাই গাইস, ছোট একটি সুতা বেঁধে দিয়েছি। গাইস, এটা এখন আমি ছেড়ে দিব। গাইস, কি পাচ্ছেন গাইস, তাহলে পাখা দেখেন বেশ ভালোই বড়, মোটামুটি খারাপ না। তো এখন মোটামুটি উঠতে পারে। এই গাইজেরকে ছেড়ে দেওয়া যাক। সেটি এত ঢুকতেই ওর কিছু কোনো অসুবিধা হবে না, দেখতে পাচ্ছেন। তাহলে গাইস, ওকে ছেড়ে দেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমার ওকে ছাড়তে মন যাচ্ছে না, তারপরে আমি ওকে ছেড়ে দিয়ে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 গাইজ, এটা ছাড়তে পারবো না আমি, তারপরে আমার ছেড়ে দিতে হবেই গাইজ। এখানে যে বসেছে আমি দেখাই আপনাদের।
দেখতেই পাচ্ছেন গাইস, ওই যে চড়ুই পাখিটা এই যে বসে আছে।